সুপ্রিয় দর্শক, ফুড ভিটামিন ইনফো টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগত। আদাকে আমরা মশলা হিসেবে চিনলেও আদা খাওয়ার বিভিন্ন নিয়ম রয়েছে এবং সেই সকল ভিন্ন সেবন বিধি রয়েছে হরেক উপকারিতা। এই সকল উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই অজ্ঞাত বলে শুধু জ্বর, সর্দি, কাশি উপশমে আমরা আদা ব্যবহার করে থাকি বা বড় জোর চায়ে আদা মিশিয়ে খেয়ে থাকি। কিন্তু আদার উপকারিতা শুধু প্রাথমিক চিকিৎসায় সীমাবদ্ধ নয়। কথায় বলে আদার রোগ নিরাময়ের দাদা। আদাতে এমন কিছু পুষ্টি উপাদান আছে যা আমাদের শরীরকে সার্বিকভাবে সুস্থ রাখতে সহায়তা করে। তাই সুস্থ ও সুন্দর জীবনযাপনের জন্য আদার কোনো বিকল্প নেই। আজকে আমরা জানাবো আদার পুষ্টিগুণ ও সকল উপকারিতা। আদায় প্রায় 400 এর বেশি উপাদান রয়েছে, তবে বিজ্ঞানীরা এর মধ্যে বিদ্যমান জিনজেরল কম্পাউন্ড এর পুষ্টিগত ভূমিকাকে মুখ্য হিসেবে ধরেছেন। এটি আদাতে স্বাদ ও গন্ধ আনে। এই জিনজেরলে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি ক্ষমতা। এছাড়াও আদাতে রয়েছে পটাশিয়াম, আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, ফসফরাস, সোডিয়াম, জিঙ্ক, ম্যাঙ্গানিজ, ভিটামিন এ, বি6, ই ও সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি এজেন্ট ইত্যাদি পুষ্টি উপাদান, যার কারণে সব বয়সের মানুষের জন্যই আদা উপকারী। বিশেষ করে শিশুদের জন্য আদা সুস্থ দেহ ও মন সতেজ রাখতে খুবই কার্যকরী ভূমিকা পালন করে। এর উপকারিতা এতই বিস্তৃত যে এর উপকারিতার সংখ্যা 100 এরও বেশি। তবে পুঙ্খানুপুঙ্খভাবে আমরা না বলে চেষ্টা করেছি 7টি উপকারিতার মাঝে এর গুরুত্ব ও কার্যকারিতা তুলে ধরতে। চলুন দেখে নেওয়া যাক আদার সেই 7 কাহন। পাকস্থলীর সুস্বাস্থ্য নিশ্চিত করতে আদার এরূপ রাসায়নিক উপাদান আছে যা পাকস্থলী ও খাদ্য পরিপাকের সুস্বাস্থ্য নিশ্চিত করতে সহায়তা করে। গর্ভবতী নারীদের অনেক সময় গর্ভের শুরুর দিকে মর্নিং সিকনেস হয়। সেটি থেকে মুক্তি পাওয়ার উপায় হচ্ছে কাঁচা আদা মুখে রেখে অল্প অল্প করে চিবিয়ে খাওয়া। এতে বমি বমি ভাব দূর হয়। অন্য কারণেও বমি ভাব দূর হলে আদা খেলে দ্রুতই এই ভাব দূর হয়। বদহজম দূর করতেও আদা অত্যন্ত কার্যকরী। গবেষণায় পাওয়া গেছে খাবার খাওয়ার কিছুক্ষণ আগে 1 টুকরো আদা খেয়ে নিলে তা গ্যাস্ট্রিকের ওষুধের মতো কাজ করে এবং বদহজম হওয়ার সম্ভাবনা থাকে না। ব্যথানাশক হিসেবে কাজ করে। অস্থিসন্ধির সমস্যা, যে কোনো জয়েন্ট ড্যামেজ, আর্থ্রাইটিস ইত্যাদি সমস্যার কারণে শরীরে যে চরম ব্যথা অনুভব হয় তা থেকে মুক্তি পেতে আদা ভালো উপকারে আসে। আয়ুর্বেদ শাস্ত্রে এসব ব্যথা থেকে উপশম পাওয়ার জন্য আদা ব্যবহার করা হয়, কারণ এতে রয়েছে প্রদাহরোধী গুণ। এছাড়া মাসিকের সময় মেয়েদের তলপেটে প্রচন্ড ব্যথা অনুভব হয়। আদার প্রদাহরোধী গুণ এই ব্যথা দূর করতেও উপকারী। খাবারের সাথে নিয়মিত আদা খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি কমে যায়। গবেষণায় দেখা গেছে টাইপ 2 ডায়াবেটিস রোগীকে যদি টানা 12 সপ্তাহ ধরে 1600 মিলিগ্রাম আদা খাওয়ানো হয় তবে তার শরীরে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ে, রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমে এবং সার্বিক কোলেস্টেরলের মাত্রা কমে। তাই ডায়াবেটিস রোগীদের অত্যন্ত প্রতিদিন 2 গ্রাম করে আদা খাওয়া উচিত। এতে ফাস্টিংয়ে দ্রুত ব্লাড সুগার কমে যাবে। আর
আয়ুর্বেদ শাস্ত্রে নানা উদ্ভিদের মূল বা কাণ্ডকে ক্যান্সার প্রতিরোধক অস্ত্র হিসেবে ব্যবহার করা হয়। আদাও তন্মধ্যে একটি উপকারী উদ্ভিদ। আদার মধ্যে থাকা জিঞ্জেরল ক্যান্সারের সেলের বৃদ্ধিকে প্রতিহত করে। এই জিঞ্জেরল অত্যন্ত শক্তিশালী একটি অ্যান্টিঅক্সিডেন্ট, যা বিশেষভাবে খাদ্যনালীর ক্যান্সার প্রতিরোধ করে। আদা পাকস্থলীতে সৃষ্টি হওয়া প্রাত্যহিক ক্ষতকে সারিয়ে ক্যান্সার হওয়া থেকে শরীরকে রক্ষা করে। চুলের যত্নে কার্যকরী অনেক আদা বেটে হেয়ার প্যাক বানায়, যা চুলে ব্যবহার করা হয়। এতে চুল পড়া, খুশকি হওয়া, চুল ফাটা বা ভাঙা, অকালপক্য হওয়া ইত্যাদি সমস্যা থেকে প্রাকৃতিকভাবে মুক্তি পাওয়া যায়। এমনকি চুলের রুক্ষতা দূর করে চুলে আর্দ্রতা ফিরিয়ে আনতেও আদা অত্যন্ত উপকারী। সর্দি, কাশি, ঠান্ডা লাগা উপশম করে। আদার একটি গুণ হচ্ছে এটি শরীর গরম করে, ফলে শরীরে ঠান্ডা লাগলে বা জ্বর আসলে আদা শরীর গরম করে ঘামের সৃষ্টি করে এবং ঠান্ডাজনিত সংক্রমণ দূর করে। কাশির ক্ষেত্রে সকালবেলা খালি পেটে এক টুকরা আদা, মধু ও তুলসী পাতার সঙ্গে চিবিয়ে আস্তে আস্তে রসটা খেলে কিছুক্ষণ পর কফ উঠতে শুরু করে এবং আরাম বোধ হয়। নিয়মিত এভাবে কিছুদিন খেলে ঠান্ডাজনিত কাশি থেকে মুক্তি পাওয়া যায়। আদাতে বিদ্যমান জিঞ্জেরল দেহের যে কোনো ইনফেকশনকে প্রতিরোধ করে। গবেষণায় দেখা গেছে আদা রেসপিরেটরি সেনশিয়াল ভাইরাস প্রতিহত করে, ঠান্ডা লাগা থেকে সৃষ্ট শ্বাসনালী সংক্রমণ ও ঠান্ডাজনিত লক্ষণগুলোকে প্রতিরোধ করে। এছাড়াও আদা হৃদযন্ত্র, ফুসফুস, খাদ্যনালী, লিভার ইত্যাদি অন্ত্রের নানা রোগ প্রতিরোধে সার্বিক সহায়তা করে। নিয়মিত সেবনে আদা মানুষকে স্বাস্থ্যকর জীবনযাপনে সহায়তা করে। জ্বর, সর্দি, কাশি থেকে শুরু করে পেশির কর্মক্ষমতা বৃদ্ধি করে, চুলের সৌন্দর্য বৃদ্ধি করে, শরীরের অভ্যন্তরীণ অন্ত্রের সুরক্ষা নিশ্চিত করে, ব্যথানাশক হিসেবে কাজ করে ইত্যাদি নানা উপকারের পাশাপাশি শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তাই নিয়মিত আদা সেবনের মাধ্যমে অসুস্থতা প্রতিরোধ করে সুস্থ থাকা সম্ভব। দর্শক, এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে বন্ধুদের শেয়ার করুন। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলটি প্রথম দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আর নতুন নতুন পুষ্টিগুণের তথ্য পাওয়ার জন্য।